Hello everybody, Assalamualaikum. This is me, RIDOY. I hope you all are doing well. তো আজকে 31st নাইট উপলক্ষে হবার্ট শহরে হচ্ছে পার্টি। তো আমি এই প্রথমবারের মতো কোনো 31st নাইট অ্যাটেন্ড করলাম, তাও অস্ট্রেলিয়াতে। অ্যামেজিং, এখানে অনেক পার্টি হয়, অনেক আনন্দ উল্লাস হচ্ছে। তো অসাধারণ এক্সপিরিয়েন্স, তো আপনাদেরকে শেয়ার করার ট্রাই করবো। এখানে অসংখ্য মানুষ আছে, বাংলাদেশি অনেক মানুষ আছে। অসংখ্য মানুষ সালামাঙ্কাতে এসে জড়ো হচ্ছে ফায়ারওয়ার্কস দেখার জন্য। বরাবরের মতো এবারও আমার সাথে আছেন আশিক ভাই, শিপন ভাই, নাইম, আরও অনেকেই আছেন। নাদিম ভাই, জায়েদ ভাই এখনও এসে পৌঁছায়নি, তো আমরা তাদের জন্য অপেক্ষা করছি। আশা করছি কিছুক্ষণের মধ্যেই তারা চলে আসবেন। তো আমরা একটা জায়গা খুঁজছি যেখানে আমরা খুব ভালোভাবে ফায়ারওয়ার্কসটা দেখতে পাবো। তো ইন্টারেস্টিং থিং হচ্ছে এই প্রথমবারের মতো সালামাঙ্কাতে আমি এতগুলো মানুষ একসাথে দেখতে পাচ্ছি। তো গাইজ, এখন 11:50 আর মাত্র 10 মিনিটস বাকি। নতুন বছরকে স্বাগত জানাতে অসংখ্য মানুষ জড়ো হয়েছে হবার্ট সালামাঙ্কাতে। আর মাত্র 5 মিনিট বাকি, এরপরেই শুরু হতে যাচ্ছে 2023 সালের জার্নি। তো আশিক ভাইয়ের মতে আমরা যদি একটু ওই দিকে চলে যাই তাহলে খুব কাছ থেকে ফায়ারওয়ার্কসটা উপভোগ করতে পারবো। আমরা ইতিমধ্যে আমাদের পজিশন পেয়ে গিয়েছি, যেখান থেকে ফায়ারওয়ার্কসটি খুব ভালোভাবে উপভোগ করা যাবে। 3, 2, 1, হ্যাপি নিউ ইয়ার!
ফাইনালি দীর্ঘ 10 মিনিট পর ফায়ারওয়ার্কস স্টপ হয়েছে। তো আমার লিটারালি হাত ব্যথা করছিল ধরে রাখতে রাখতে। তো আমি ট্রাই করছিলাম সম্পূর্ণ ফায়ারওয়ার্কসটা যেন আপনাদেরকে দেখাতে পারি, তাহলে আপনাদের একটা সম্পূর্ণ আইডিয়া হবে হবার্ট শহরে কীভাবে ফায়ারওয়ার্কস উদযাপন করা হয়। আর দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ জড়ো হয়েছে এই ফায়ারওয়ার্কসকে কেন্দ্র করে। তো আমি প্লেসটা বলে দিচ্ছি, হবার্ট শহরে সালামাঙ্কাতে এই ফায়ারওয়ার্কসটি অনুষ্ঠিত হয়ে থাকে প্রতিবারের মতো, এবারও হয়েছে। তো এখন যে যার মতো করে বাসায় চলে যাবে, কেউ এখানে স্টে করবে লং টার্মের জন্য। তো আমরাও কিছুক্ষণ এখানে স্টে করে তারপর বাসায় ফিরে যাব। আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল, বিকজ এই প্রথমবারের মতো আমি 31st নাইটের কোনো পার্টিতে অ্যাটেন্ড করেছি। বিকজ বাংলাদেশে আমি এগুলোতে কখনো অ্যাটেন্ড করা হয়নি, আর বাংলাদেশে এরকমভাবে হয়ও না আই থিঙ্ক। সো আপনাদের কার কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। বিগত বছরগুলোতে যারা ফায়ারওয়ার্কস উপভোগ করে আসছিল তাদের মতে এই ফায়ারওয়ার্কসটি ছিল ডিফারেন্ট। তারা হয়তো অনেক বেশি ইনভেস্ট করেছে, তো তারা আশা করছে ইন ফিউচারে আরও বেশি ভালো হতে যাচ্ছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। If you enjoyed this video, give a thumbs up and don't forget to subscribe my channel. Hit the bell icon to get the notifications for upcoming videos. See ya. Take care. Allah Hafiz. Bye bye.